দান্দাবাজ কালু বেড়া বেশি দামে বিক্রি করার জন্য এই বেড়ার উপরে নকল একটি মোটা চামড়া লাগিয়ে দেয়। আর তখনই মিন্টু চলে আসে দান্দাবাজ কালুর কাছ থেকে বেড়া কেনার জন্য। মিন্টু এসে বলে, আরে ভাই সাহেব আপনার বেড়া তো অনেক মোটা। আরে দেখেন ভাই বাজারে একটি বেড়াই আছে, সেটা হলো আমার বেড়া। আরে দেখেন ভাই আমার বকরির মতো আর বকরি পাবেন না এই বাজারে। তাহলে ভাই বলেন আপনার বকরির দাম কত? দেখেন ভাই আমার বকরির দাম তো অনেক, আমি কিন্তু অল্প টাকায় বিক্রি করে দিতেছি। আচ্ছা ভাই দাম বলেন, এই বকরিটি আমার অনেক পছন্দ হয়েছে আর অনেক ভালো। আরে ভাই আমাকে 70,000 টাকা দিন, দেখেন এই বকরিটা অনেক ভালো, এটার মাঝে অনেক কষ্ট হবে। আচ্ছা ভাই ঠিক আছে, আমি 70,000 টাকায় দিতেছি, বকরিটা আমার অনেক পছন্দ হয়েছে। মিন্টু কালুকে টাকা দিয়ে বকরি কিনে নিয়ে চলে আসে। এইসব থেকে পাশে থাকা বল্টু কালুকে বলে, যারে ভাই সস্তায় বকরি কিভাবে এত টাকায় বিক্রি করে দিলে? দেখো ভাই সব এটাই হলো আমার বুদ্ধি, আর তুমি এটা বুঝবে না। এদিকে বকরি কিনে নিয়ে মিন্টু রাস্তা দিয়ে যাচ্ছিল, আর রাস্তায় বসে থাকে লোকটি মিন্টুকে বলে যে, আরে ভাই সব কয় হাজার টাকা দিয়ে বকরিটা কিনে আনলেন, বকরিটা তো অনেক ভালো। আরে কি বকরির চামড়া এত ঢোলা কিসের জন্য? এটা বলে এই লোকটি বকরির চামড়া ধরে টান দেয়, সাথে সাথে বকরি পেটে লাগানো নকল চামড়া উঠে আসে। তখন এই লোকটি বলে, আরে ভাই দেখেন আপনাকে কিভাবে ঠকিয়েছে। তখন মিন্টু রেগে বলে যে, আজকে তো দুই বাটপারকে উচিত শিক্ষা দিতে হবে। এটা বলে মিন্টু দান্দাবাজ কালুর কাছে বকরি নিয়ে চলে আসে। আরে ভাই দেখেন আমি বকরি কিনতে পারবো না, আমার অনেক টাকার কারেন্ট বিল চলে আসছে। দান্দাবাজ কালু মিন্টুকে ধমক দিয়ে বলে যে, দেখেন ভাই আপনার কাছে বকরিটা বিক্রি করে ফেলেছি, এখন আর ফেরত নিতে পারবো না। এটা বলে দান্দাবাজ কালু এখান থেকে চলে যাচ্ছিল। তখনই মিন্টু রেগে বলে যে, আরে ভাই কোথায় যাচ্ছো? আমি এখনই পুলিশকে ফোন করে আনতেছি। তারপর কি হয় তা দেখার আগে তুমি যদি তোমার মা বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা বকরির উপর নকল চামড়া লাগিয়ে বেশি টাকায় বিক্রি করো। এই কথা শুনে কাল্লার গেছেন ভয় পেয়ে যায়। এই কথা শুনে দান্দাবাজ কালু চালু করে এসে টাকা দিয়ে বকরি ফেরত নিয়ে যায়।